হাই বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমরা দুপুরবেলায় খাবারের থালা নিয়ে চলে এসেছি। তোমরা তো দেখেছোই আগে যে বর খেয়ে অফিসে চলে গেছে। তো যা গরম পড়েছে, এই গরমে আর মানে এই খাবারটা ছাড়া আর হয়তো রেহাই নেই। এটাই হচ্ছে সবার কাছে হয়তো এখন, আমার কাছে তো বটেই, এটাই স্বর্গসুখ হয়ে দাঁড়িয়েছে এখন। এই যে দেখতে পাচ্ছ জল দেওয়া ভাত, আমাদেরটা ঠিক পান্তা বলবো না, পান্তা মানে আগের দিন যেটা হয় সেটাকে পান্তা বলে, কিন্তু আমাদের এটা পান্তা না। সকালবেলায় গরম ভাত করা হয়েছে, সেটাতে জল দিয়ে রাখা হয়েছে, জল দেওয়া ভাত। আর এই যে এঁচোড় আলুর তরকারি, এঁচোড়টা হচ্ছে আমাদের বাড়ির গাছের এঁচোড়। আর যে পেঁয়াজ, লঙ্কা, শসা, আর এই যে সঙ্গে যদি এরকম লাল লাল ডালের বড়া থাকে, উফ, খেতে দারুণ জমেই যাবে। ঝাল ঝাল লাল লাল বড়া, আর এর মুখরোচকের জন্য একটু কুলের চাটনি, কুল আর টমেটো দিয়ে চাটনি, আর সঙ্গে একটু আমসত্ত্ব অ্যাড আছে। সেটা আমি বলতে হয়তো মিস করে গেছিলাম, তো বাপি পাশ থেকে এসে আমাকে মনে করে দিল, না না আমসত্ত্ব আছে, আমসত্ত্বটা বলে ফেলো। তো তাই আমসত্ত্বটা বলা হলো। এই যে দেখতেই পাচ্ছ, অন্যদিন তোমরা 4টে থাল দেখতে পাও, আজকে 3টে, কারণ বড় আগে খেয়ে অফিসে চলে গেছেন। তো এই খাওয়াটা সত্যি স্বর্গসুখে, গরমের দিনে বাঁচতে গেলে এটাই খেতে হবে এখন। তো চলো, তোমরা তো দেখেই নিলে আজকের খাবার দাবার। ঠিক আছে, তাহলে আবার পরে দেখা হবে। টাটা।